হায়া বাজলো সুকুমার রায়, আজ কবি নয় আজ কবি নয়, সত্যিকারের কথা। ছায়ার সাথে কুস্তি করে কাটতে হলো ব্যথা, ছায়া ধরার ব্যবসা করে তাও যেন না বুঝি, রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম খুঁজি, শিশির ভেজা সদ্য ছায়া সকাল বেলায় তাজা, গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা, চিলগুলো চাই দুপুর বেলায় আকাশপথে ঘুরে, ভাত ফেলে তার ছায়ার উপর রাখি খাঁচাই পুরে, কাগের ছায়া বগের ছায়া দেখছি কত ঘেটে, হালকা মেঘের পানসে ছায়া তাও দেখেছি চেটে, কেউ জানে না এসব কথা কেউ বোঝে না কিছু, কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু, তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটাই ভুয়ে, অমনি শুধু ঘুমাই বুঝি শান্ত মতন শুয়ে, আসল ব্যাপারে জানবে যদি আমার কথা শোনো, বলছি যা তা সত্যি কথা সন্দেহ নাই কোনো, কেউ যবে তার রান্না কাছে দেখতে নাহি পাই, গাছের ছায়া ছটফটিয়ে এদিক ওদিক যায়, সেই সময়ে গড়ে গড়িয়ে পেছন হতে এসে থামাই চেপে তাপাস করে ধরবে তারে ঠেসে, পাতলা ছায়া ফোকলা ছায়া ছায়া গভীর কালো, গাছের চেয়ে গাছের ছায়া সব রকমেরই ভালো, গাছগাছালি শেকড় বাকল করতে সবাই গেলে বাপরে বলে পালাই দেন ছায়ার ওষুধ খেলে, নিমের ছায়া ঝিমের ছায়া তিক্ত ছায়ার পাক, যেই খাবে ভাই অঘর ঘুমে জানবে তাহারে নাক, চাঁদের আলোই পেঁপের ছায়ায় ধরতে ছুটলে পারো, শুকলে পরে সর্দি কাশি থাকবে আর কারো, আমরা গাছের নোংরা ছায়া কামড়া যদি খাই, ল্যাংড়া লোকের ঠ্যাং বাজাবে সন্দেহ নাই তাই, আষাঢ় মাসের বাদলা দিনে বাস্তা যদি চাও, তেঁতুল তলার তপ্ত ছায়া হপ্তা দিনে খাও, মৌয়া গাছের মিষ্টি ছায়া প্রোটিন দিয়ে শুষে, ধুয়ে মুছে সাপ মেতে রাখছি ঘরে পুষে, নতুন টাটকা ওষুধ একেবারে দেশি, দাম করেছি সস্তা বড় 14 আনা শিশির।